মন আমার কেন এত উরু উরু করে রে করে রে করে রে উরু উরু করে, কারণ হচ্ছে ওয়ারেন্টি দিয়ে মাল বেচতেছি। বাজার মার্কেটে যেগুলো রেডিমেড মাল কিনবেন সেগুলোতে আপনাকে শাটার গ্যারান্টি দিবে, মানে শাটার ফারাসে শেষ, এরপরে এটা 1 মিনিট চলক, 10 মিনিট চলক, 10 বছর চলক, এটা যা আসে না। কিন্তু এগুলো আপনাকে সারা বাংলাদেশে কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দিবে না, কিন্তু আমরা দিই বেচতেছি। তো হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। দেখাবো বাজার মার্কেটে রেডিমেড মাল এবং হেভি করেই বানালে, 1 নম্বর মাল দিয়ে বানালে কীরকম বাজে এবং দাম কত ইত্যাদি। ঠিক আছে, এই যে স্ক্রিনের মধ্যে যেটা দেখতেছেন এখন ছবি, এটার দাম হচ্ছে 1700 টাকা রেডিমেড মাল, যেটা শাটার গ্যারান্টি। দোকানদারে বিশ্বাস জয় করার জন্য আপনাকে বলবে আরই যে 3 মাসে কিছু হলে আমি আছি, 6 মাসে কিছু হলে আমি আছি। আপনাকে মৌখিক গ্যারান্টি দিবে কিন্তু লিখিত দিবে না। ঠিক আছে, মৌখিক গ্যারান্টি দিবে, লিখিত দিবে না। এবং যে সময় আপনি এর মধ্যে যদি নিয়েও যান মৌখিক গ্যারান্টির মধ্যে, ও ঠিকই আপনার থেকে পার্টসের টাকা নিয়ে নিবে, পার্টসের টাকা সহ সার্ভিসিংয়ের টাকা নিয়ে নিবে, বলবে এটা গেছে গা ওইটা গেছে গা, জিনিস গেছে গা হয়তো 10 টাকার, বলবে 200 টাকা লাগবে, মানে পার্টস এবং সার্ভিসিংয়ের টাকা নিয়ে নিবে। আশা করি বুঝাইতে পারছি। তো আমাদের ক্ষেত্রে ওরকম না, এটা ডাইরেক্ট 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এবার এইটা যেটা আছে এটা আপনাদেরকে খুলি খালিও দেখাবো, স্পিকার দেখাবো, সামনে ফিসে ভিতরে কী আছে, সার্কিট, ট্রান্সফরমার বাজায় বুঝাইও দেখাবো। তো চলুন শুরু করা যাক। এটা মাফিও দেখাই। বাজার মার্কেটে যেগুলো আছে ওগুলো হচ্ছে 2.5 কেজি ওজন, এটার ওজন দেখতেছেন প্রায় 6 কেজির মতো। এবং এটা যদি আপনাদেরকে মেশিনের অংশটা দেখায়, এখানে আইসি সার্কিট ব্যবহার করা হয়েছে, পাওয়ারফুল একটা মডেল বলবো না, নাহলে টেকনিশিয়ানরা চালাক হয়ে যাবে। আর এটার মধ্যে আইসি পিছন দিয়ে একটা গাদল মোটা হিটসিং ব্যবহার করা হয়েছে। যত মোটা হিটসিং, গাদল বড় হিটসিং, তত সার্কিটের আইসির কি ঠান্ডা থাকবে, সহজে নষ্ট হয়ে যাবে না। আচ্ছা, এরপরে ট্রান্সফর্মার দেখতেছেন, যত বড় ট্রান্সফর্মার এত ভালো সাউন্ড। আর স্পিকারও আগার ফাস্ট হয়, এতক্ষণ দেখতেছেন। পিছন দিয়েও দেখেন বড় ম্যাগনেট, 5 কোরের বড় ম্যাগনেট। এটার 1 ইঞ্চি কয়েল, 90 ম্যাগনেট। আর এটা মূলত বেস ফেভারের স্পিকার, যারা বেস ভালোবাসে তাদের জন্য বেস ফেভারের স্পিকার। 8 ইঞ্চি বক্সের উচ্চতা হচ্ছে আপনার 22 ইঞ্চি, পাশ হচ্ছে 10 ইঞ্চি, যারা ভিডিওতে সাইজ বুঝতেছে না। আর এটার মধ্যে এটার সাথে আপনারা একটা যন্ত্র আপনারা চালিয়ে নিতে পারেন, ওইটার দাম, এটার সাথে যেটা যন্ত্র আছে ওইটার মূল্য হচ্ছে 150 টাকা। ওইটা দিয়ে আপনার মেশিন মানে সাউন্ড বক্স নষ্ট হয় না। আর ওটা চাললে আপনি নিতেও পারেন, নাও নিতে পারেন। ঠিক আছে, ওগুলা ভিডিওতে দেখানো হয় না। এটার সাথে যেটা পড়বে ওটার দাম 150 টাকা, 1,500 টাকা পড়ে, ওইটা হচ্ছে 10-20 হাজার টাকা সাউন্ড বক্সে। এটার সাথে যেটা পড়বে যন্ত্র, ওটা দিয়ে 150 টাকা পড়বে। ওটার সাহায্যে আপনার স্পিকারে কল কাটবে না, মেশিন নষ্ট হবে না। হ্যাঁ, তারপরে 5 টাকার যদি জিনিসও একটা যায় ওই মেশিনের মধ্যে বাতাবে, আপনারা 50 টাকার জিনিস নষ্ট হইতে দিবে না ওই যন্ত্রের সাহায্যে। আচ্ছা চলেন, এটা আবার ডাইরেক্ট বাজায় বুঝায় দেখানো হয় এবং ফুল সাউন্ড ফুল বেস দিয়ে বাজায় দেখানো। চলেন। তো দেখতে পারলেন এটা ফুল সাউন্ড ফুল বেস দিয়ে আপনাদেরকে চালায় দেখাচ্ছি। আর আনবক্সের সাথে একটা ম্যানুয়াল, একটা আমাদের কাগজ একটা পাওয়া যাবেন, বাংলা লেখা আছে, ওখানে কোনটা বাড়াতে হয় কোনটা কমাতে হয়, কীভাবে কন্ট্রোল করতে হয় এগুলো, হ্যাঁ তালমিল মিলাতে হয় সেই সম্বন্ধে লেখা আছে। এই কাগজের সব নিয়মাবলী ফলে চালালে তাহলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন অনায়াসে। ঠিক আছে, আর আপনার এটা 1,000 টাকা সাউন্ডবক্স হোক বা 10,000 টাকার বা লাখ টাকার, ফুল সবগুলো ফুল দিয়ে কেউ চালায় না। ফুল সবগুলা দিলে কোনো সাউন্ডবক্সে টিকবে না, হোক সেটার দাম 1 কোটি টাকা। আচ্ছা, এটার দামটা বলে দিই। রেডিমেড যেটা আছে ওইটার দাম বলছি না 1700 টাকা, এটার দাম হচ্ছে 2700 টাকা, 1,000 টাকা বাড়তি, কারণ এখানে সব ভালো মালের জিনিস লাগানো হয়েছে। নাহলে কি আর ভাই ওয়ারেন্টি দিতে পারে?
তো আশা করি বুঝাইতে পারছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এই সাউন্ডবক্স নিতে চাইলে বা যে কোনো ধরনের সাউন্ডবক্স নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।